আজ আমি আমার প্রেমের গল্প তোমাদের সাথে শেয়ার করব। প্রেম ভালোবাসা সে তো জীবনে আসতেই পারে, রাস্তার ট্রামে, ট্রেনে কাউকে দেখায় আপনার ভালো লাগতেই পারে, আপনি হঠাৎ করে তার প্রেমে পড়ে যেতেই পারেন। ও হ্যাঁ, দেখুন এত কিছু বলে যাচ্ছি অথচ আমার পরিচয়টাই আপনাদের দিচ্ছি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম হচ্ছে অনেক। আমি বর্তমানে একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট। আজ আমি আমার প্রেমের গল্প আপনাদের সাথে শেয়ার করতে চলছি। যদিও আমি নিজের পার্সোনাল ব্যাপারে খুব একটা মুখ খুলি না, তবু এই সবিশাল ইন্টারনেট জগৎ, এখানে তো আমাকে আর কেউ চিনবে না, তাই বলতে কোনো দ্বিধা নেই। আমার নামে লক্ষ লক্ষ অনেক আছে এই পৃথিবীর। সে যাই হোক, আমার কথায় আমি আসি। আমার জীবনে প্রেম আসে যখন আমি একাদশ শ্রেণীতে পড়তাম। খুব অল্প বয়সেই পেকে গেছি, তাই না বলেন? আসলে তার সাথে আমার দেখা তারও আগে। আমি যখন ক্লাস 9-এ পড়ি, ফাইনাল পরীক্ষার পর মামার বাড়িতে যাচ্ছি ঘুরতে। বাসে উপচে পড়া ভিড়, মনে হচ্ছিল যেন দুনিয়ার সমস্ত লোক এই বাসটিতে উঠে এসেছে। যেহেতু আমি মাঝ রাস্তায় উঠেছি, সেহেতু আমি কোনো সিট পাইনি। সেই বাসটি একটি সিটে বসেছিল একটি মেয়ে, আর তার পাশেই দাঁড়িয়ে আছি আমি। প্রথম আলাপ শুরু হয়েছিল মে আই হেল্প ইউ থেকে। আমি আবার অচেনা মানুষের সাথে, বিশেষত মেয়েদের সাথে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না। সে যাই হোক, আমার পিঠে ও 2 হাতে ব্যাগ থাকায় মনে মনে ভাবছিলাম একটু সহযোগিতা নিলেও মন্দ হয় না। পিঠের ব্যাগটা খুলে তাকে ধরার জন্য দিলাম। প্রায় 1 ঘন্টা জার্নি শেষে এবার নামার পালা। মেয়েটির কাছ থেকে আমার ব্যাগটা নিয়ে নিলাম, ছোট করে একটা ধন্যবাদ জানিয়ে দিলাম। এই ধন্যবাদ কথাটা বলা ছাড়া আর কোনো কথাই আমি তখন বলিনি। মনে অনেক প্রশ্ন উঠেছিল ঠিকই, কিন্তু সাহস পাচ্ছিলাম না জিজ্ঞেস করার। অবাক হলাম তখনই যখন আমি দেখলাম আমি যেখানে নেমেছি সেই মেয়েটি, তার সাথে থাকা লোকটাও সেখানে নামলো। কিন্তু কেন নামলো? আরো অবাক হলাম তখন যখন দেখলাম আমি সেই অচেনা মেয়েটি ও তার সাথে থাকা লোক ঠিক একই বাড়িতে মানে আমার মামার বাড়িতে গিয়ে ঢুকছি একই সাথে। সে যাই হোক, সেখানে বিস্তারিত আলাপ করিয়ে দিলেন মামা। পরে জানতে পারলাম মেয়েটি মামার এক ঘনিষ্ঠ বন্ধুর মেয়ে। অনেকদিন পর যখন আমরা বন্ধু হই, তখন জানতে পারি যে মেয়েটির বাবা আমাকে চিনেছে। সেই মেয়েটিকে বলেছিল আমার ব্যাগটা ধরার জন্য। কিন্তু কি আশ্চর্য দেখুন, আমাকে চিনেই যখন তখন কথা বলতে কি হচ্ছিল। সে যাই হোক, যেহেতু আমরা একই ক্লাসে পড়তাম, এরপরে আমাদের বন্ধুত্ব হয়ে যায়। আমাদের যত কথা হতো সব পড়াশোনা ঘিরেই হতো। কথা হতো মোবাইলে, কারণ আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব অনেক বেশি ছিল। তবে তখনও আমরা সম্পর্কে জড়াইনি। যখন আমরা ক্লাস 11-এ পড়ি, তখন আমরা সম্পর্কে জড়াই। তবে আমি কিন্তু প্রথমেই সম্পর্কের ব্যাপারে বলতে চাইনি, প্রস্তাব পেয়েছিলাম মোবাইলের মাধ্যমে। আমি আগেই বলেছি, মেয়েটির সাথে কথা বলার মতো সাহস আমার হয়ে ওঠেনি, বিশেষত আবার এসব ব্যাপারে। কালক্রমে তার বাবা বদলি হয় কলকাতা। বাধ্য হয়ে সে তার পরিবারের সঙ্গে কলকাতায় পাড়ি জমায়। দূরত্ব অনেক বেড়ে গেল। বলা বাহুল্য, এখনো কলকাতায় থাকে। যাবার আগের দিন শেষ দেখে আমার হাত ধরে খুব কেঁদেছিল মেয়ে। আর যাবার আগে তার কয়েকজন বন্ধুর সাথে আমাকে পরিচয় করিয়ে দিয়ে যায়। কেমন যেন হঠাৎ করে সব শেষ হয়ে গেল। সেদিন কোনো মতে বিষাদ ভরা মন নিয়ে বাড়ি ফিরছিলাম। কয়েকদিন কিছুই আর ভালো লাগছিল না। পরিচয়টা পূর্বের হলেও মাত্র 2 বছর আগেই তো আমরা পরস্পরের কাছে এলাম, আর এই অল্প সময়ের টুকুতেই নিজেরা না চাইতেও ছাড়াছাড়ি হয়ে গেলাম। বাড়িতে কিছু বলিনি, শুধু মাথা ব্যথা করছে বলে চালিয়ে দিয়েছি। কি ভাবছেন আমাদের সম্পর্কটা ভেঙে যাবে? একেবারেই নয়। দূরত্ব বাড়ানোর সম্পর্কে কোনো প্রভাব পড়েনি আমাদের, বরং আগের চেয়েও অনেক মজবুত হয়েছে। এখন আর তেমন দেখা সাক্ষাৎ হয়ে ওঠে না, যদিও আগেও অতটা দেখা করতাম না। বছরে মাত্র হাতে গোনা কয়েকবার, যখন সে পুরনো বাড়িতে আসতো তখনই দেখা হতো। এমনিতেও ভিডিও কলে তো দেখা হয়ই। আর তখন শুধু ভাবি দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে মেয়েটা। এই তো সেদিন বাসে হঠাৎ দেখা। এই কয়েকদিনেই বড় হয়ে গেল মেয়েটা, আর যতই দিন যাচ্ছে মেয়েটা ততই সুন্দর হয়ে উঠছে। আমাদের এই সম্পর্কটা আর কয়েকজন থেকে একদমই আলাদা। বর্তমান দিনের রোমান্টিক যুগলের থেকে অনেকটাই আলাদা, একেবারে সাদামাটা। আমাদের সম্পর্কে বলা যায় অনেকটা প্রেমিক প্রেমিকা নয়, বরং বন্ধুত্বের। আর কয়েকজনের মতো ঘন্টার পর ঘন্টা মোবাইলে কথা বলাটা আমি পছন্দ করি না। ধীরে ধীরে সেও মানিয়ে নিয়েছে। কথা বলি না বলতে কি বলবো সেটাই খুঁজে পায় না। মাত্র কয়েক মিনিট কথা বলি, আর কথা বলার সময় কয়েকটি সাধারণ কথা ছাড়া বেশি সময়টাই আলোচনা হয় বিভিন্ন নলেজ বিষয় নিয়ে। তাছাড়া হোয়াটসঅ্যাপে তো কথা বলা হয়, এতেই আমাদের স্বস্তি। তবে কেন জানি মেয়েটা আমার কোনো ফেসবুক পোস্টে বিশেষ খুব একটা রিয়াক্ট করে না। শুধুমাত্র কে কি কমেন্ট করলো সেটার দিকেই নজর রাখে। আর পরে কথা বলার সময় সেই কমেন্ট নিয়ে যত অভিমান আর যত হাসি ঠাট্টা। পড়াশোনা থেকে শুরু করে আমার প্রজেক্ট সবকিছুতেই সে আমার সাথ দেয়। তবে পুরোটাই ডিজিটাল হেল্প যাকে বলে আর কি। কিন্তু আমার কাছে সেটাই অনেক। আমার নিজের কোনো ভাই বোন নেই, দাদা দাদি নেই, কোনো নির্ভরযোগ্য বড় বন্ধু যে আমাকে এসব কাজে সাহায্য করবে। আর সেই অভাবটাই প্রায় অনেকটাই পূরণ করে দেয় সে। আমাদের রিলেশনশিপে আসার প্রায় 7 বছর হলো। এখন আমাদের সম্পর্ক আগের মতোই অটুট হাস্যোজ্জ্বল। অনেকের মুখে শুনেছি অনেকদিন পর দেখা করতে গেলে নাকি দামি গিফট নিয়ে যেতে হয়, কিন্তু সে কোনো দামি গিফট নয়, বরং আমাকে দেখেই বেশি খুশি। কোনো দামি রেস্টুরেন্ট নয়, বরং সাদামাটা ছোট দোকানেই
সে বেশি পছন্দ করে। তার খাবার টাকা আমি দিতে গেলেই বলে, অনেক রাস্তা তো টাকা খরচ করে এসেছো, খাবারের টাকাটা না হয় আমিই দেই। ঠিক তখনই আমার মনে কেমন যেন একটা কেয়ারিং অনুভূতি হয়, বুকের ভেতরটা কেমন যেন একটা অনুভূতি শিহরিত হয়। কি জানি, এটাই হয়তো ভালোবাসা। কেউ একজন হয়তো ঠিকই বলেছিল, রিলেশনশিপ হোক আর ফ্রেন্ডশিপ, লং ডিস্টেন্স ইজ অলওয়েজ বেস্ট। এভাবে আমাদের ভালোবাসাটা চলতে থাকে। আর খুব শীঘ্রই আমাদের বিয়ে হতে চলেছে। সবাই দোয়া করবেন যেন আমাদের বিয়েটা খুব ভালোভাবে সম্পূর্ণ হয় এবং বাকিটা জীবন যেন এভাবে একে অপরের পাশে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই প্রিয়জনকে কেয়ার করবেন।